পড়াশোনা করবো, সব কথা শুনবো, বলো ভালো ছেলে হবে, সব কথা শুনবে। আমি আমি হ্যাঁ আমি তোদের ভালোবাসি না বাসি না? মায়ের মতো ভালোবাসি না বাসি না? সবাই তো আমাকে মা বলে ডাকতে পারবি না পারবি না? ওই না মা বলে ডাকবো আমাকে। মা বলে ডাকতে ভালো লাগলো না লাগলো নি? পড়াশোনা করবে তো, তোমরা আর দুষ্টুমি করবে না, আর সময় নষ্ট করবে না, সবাই ভালো ছেলে হবে তো? আমি তো বলতে পারবো সবাইকে যে আমার ছেলেরা খুব ভালো, আমার মেয়েরা খুব ভালো, সবাই খুব ভালো লক্ষ্মী ছেলে। আমি কি তোমাদের ঠেলাই? আমি কি তোমাদের মারি? সবসময় তোমাদের পড়াতে চাই তো না চাই না? পড়াতে চাই। তাহলে তোমাদের কত দুঃখ বলো তো, সবারই কাছে তো ঘুরে ঘুরে পড়াই আমি নাকি, যে পড়বি তোরা গোলমাল করিস, আর করবে না তো? সবাই ভালো ছেলে হয়ে যাবে। শপথ করলে সাই ডাক্তার তুমি আমাকে ছুঁয়ে নেই, তাহলে তুমি ভালো করে বলো। আচ্ছা ভিডিও রেকর্ডিং বন্ধ করো।